সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। এটা খাজা মর্তুজ। আমাদের ক্যালিফোর্নিয়াতে সাধারণত একটু বৃষ্টি কম হয়, সেই জন্য বৃষ্টি আমাদের জন্য একটা এক্সট্রা নেয়ামত। যদিও বৃষ্টিতে খুব খারাপ অবস্থা হয়, ফ্রিওয়ের খারাপ অবস্থা হয়। আমরা ক্যালিফোর্নিয়ায় যারা থাকি তারা একটু বোধহয় খারাপই ড্রাইভ করি বৃষ্টির সময়, সেই জন্য একটু সাবধানে থাকতে হয়। আকাশ একদম মেঘাচ্ছন্ন, অন্ধকারে ভরে গেছে। আলহামদুলিল্লাহ, তবু আমাদের যেতে হয়, ড্রাইভ করতে হয়। এ হচ্ছে ক্যালিফোর্নিয়ার ফ্রিওয়ে, বৃষ্টিতে কি ও রূপ ধারণ করে। আর একটু আগে তুললে একটু সিটিটাও দেখাতে পারতাম, কিন্তু তারপর দেখানো হয়নি। এটা বৃষ্টিতে ক্যালিফোর্নিয়া আজকে। তো এখন প্রায় সন্ধ্যা 6টা মতো বাজে। মাগরিবের নামাজ মাত্র হয়ে গেল। মাগরিবের নামাজ 5:30টায় হয়, আর তারপরে 6টা নাগাদ সন্ধ্যা হয়ে যায়। তো যাই হোক, যে কোনো কারণেই হোক আমাকে যেতে হচ্ছে। একদিকে তো করোনা করোনা করোনা, পাশে আবার বৃষ্টি। তো করোনা আবার ঠান্ডাতে বোধহয় একটু খারাপ অবস্থা হয়, তো সেই হিসেবে হয়তো বৃষ্টি না হইলেই হয়তো ভালো। কিন্তু আমরা বৃষ্টিটা এখানে ক্যালিফোর্নিয়া হইলে ওয়েদারটা একটু ক্লিন হয়ে যায়, আর ভাইরাস নিশ্চয়ই একদিন কন্ট্রোলে হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু আমাদের মনের মধ্যে যে ভাইরাসগুলো আছে ওগুলোকেও ক্লিন করতে হবে। পাশাপাশি বৃষ্টি যদি ওয়েদারটা একটু ক্লিন করে দেয় এটা ভালো। তো আল্লাহ জানে আল্লাহ কি করবে। তো আমাদের সবাইকে মিলে মিশে এসে দোয়া করতে হবে একসাথে, যে আমরা জানি করোনা মুক্ত হয়ে যাই তো খুব তাড়াতাড়ি। তো যাই হোক, এটা 101 সাউথে আমি যাচ্ছি। আমাদের এটা ফ্রিওয়ে, মোস্ট ইম্পর্টেন্ট ফ্রিওয়ে। এটাই লস অ্যাঞ্জেলেসে যায়। আর সামনে ইউনিভার্সাল স্টুডিও। আমি স্টুডিওর কাছাকাছি কোথাও কাজ করি আর ওটারই আশেপাশে থাকি। তো এটা আমার সিটি বলা যায়। যদিও 15-16 বছর ছিলাম উডনেল হিলসে, তারপরে এখন আমার এটা এইটাই সিটি। তো যাই হোক, আর এটা হচ্ছে বৃষ্টিতে ক্যালিফোর্নিয়ার ফ্রিওয়ে। অদ্ভুত অদ্ভুত চমৎকার। একটু আগেই চা আর সমোসা খেলাম বাঙালি দোকানে। আর গ্রোসারি করতে গেলাম, কিছুই পেলাম না। কারণ ডিম কেনার ইচ্ছা ছিল, ডিম নাই। টয়লেট পেপার কেনার ইচ্ছা ছিল, টয়লেট পেপার নাই। একটু ভিডিও করতে চাইছিলাম, তাও করলাম না। যে সারা দুনিয়া যখন এত ওলট পালট করছে, কেউ বলতেছে এটা ধর্মের রেফারেন্স নিয়ে টানতেছে, কেউ বলতেছে, এক একজন এক এক রকম মন্তব্য করতেছে, কথা বলতেছে। সেক্ষেত্রে সত্যি খুব অদ্ভুত অদ্ভুত লাগছে। এবার আবার গাড়ি ওইটা জ্বালা রাখছে কেন জানি না। আল্লাহ জানে, আল্লাহর কি ইচ্ছা। তবে এই ঘাত আমরা জানি পার করে ফেলতে পারি। সারা পৃথিবীতে করোনা করোনা করোনা, সেখানে আমার এই বৃষ্টির ভিডিও হয়তো এমন কিছু মিনিংফুল হবে না বা হচ্ছে না, বা যেহেতু ড্রাইভ করছি আর ফোনটা এখানে লাগায় রাখছি, সেক্ষেত্রে হয়তো আমি ইন্সপিরেশনাল কিছু বলতে পারবো না, উৎসাহ দেওয়া কিছু বলতে পারবো না। তবু বলবো মানুষ যেন সবাই যেন একটু সাবধানে থাকে করোনা থেকে, করোনা মুক্ত যেন সবাই হয়ে যায়। আল্লাহু আকবার। আমার চেহারাটা দেখালে একটু ভালো লাগতো, কিন্তু যেহেতু চেহারাটা দেখাতে পারতেছি না,
সেহেতু আমার মনে হয় আমাদের সবারই একসাথে হয়ে দোয়া করা উচিত, নামাজ পড়া উচিত, আল্লাহর কাছে মাপ চাওয়া উচিত, করোনা মুক্ত যেন আমরা হয়ে যাই। করোনা কোথায় থেকে শুরু হয়েছে, চায়না না জাপান, যাই হোক সেটা আমাদের এখন ভাববার বিষয় না। এটাকে নিয়ে পলিটিক্যাল ইস্যু বা দেশ দেশে যুদ্ধের ইস্যু বা এই কথা ও কথা না বলে আমাদেরকে এটা থেকে সাবধানে থাকতে হবে। আর একটু প্যানিক হলে চলবে না। সারা পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে পড়ছে আর পড়তিছে, সেজন্য একটু সাবধানে থাকতে হবে। আমি দেখলাম যে বাংলাদেশে ইতালি থেকে লোক গেছে, ওরাও চিল্লাচিল্লি করতেছে। ওসব চিল্লাচিল্লি করে লাভ নাই। এই সময় আমাদেরকে সবাইকে একটু সংযত হতে হবে, একটু নিজেদেরকে মানিয়ে নিয়ে চলতে হবে। আর আল্লাহর অশেষ নিয়ামত এই যে বৃষ্টি, তার উপরে এখন করোনাতে যে কী নিয়ামত লুকায় আছে আমি জানি না, তবে অনেক অনেক লোক মারা যাচ্ছে, আক্রান্ত অনেক দেশ। এখন কোনটাতে কি মঙ্গল বুঝতে পারতেছি না। শুধু এতটুকুই বলবো, যে আমরা যদি কোনো পাপ করে থাকি, অন্যায় করে থাকি, আল্লাহ যেন উপরওয়ালা আমাদেরকে মাফ করে দেয়। আর চায়না হোক আর ইন্ডিয়া হোক, কে কাকে উৎপাত করছে, কি করছে, সেটা তো জাজমেন্ট আল্লাহই করবে। আমাদের এতটুকু মনে রাখতে হবে যে এখন এই সমস্যাটা এখন সারা পৃথিবীব্যাপী সমস্যা। এটা আর কোনো দেশের, কোনো জাতির বা কোনো কমিউনিটির সমস্যা না, এটা সারা পৃথিবী জুড়ে সমস্যা। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, এটা বা কিংবা আমেরিকা, জাপান, চাইনিজ, ইন্ডিয়া, বাংলাদেশ, পাকিস্তান, এগুলো আসবে পরে। এখন এটা একটা সারা পৃথিবীর সমস্যা। যেন একটা বিশ্বযুদ্ধ, করোনার বিরুদ্ধে আমাদের একটা বিশ্বযুদ্ধ শুরু হয়েছে। এই বিশ্বযুদ্ধে আমাদের একটাই হাতিয়ার, সেটা হচ্ছে নিজেদেরকে সামলায় নিয়ে চলা, নিজেদেরকে। তো সত্যি কথা, আমাদেরকে সবাইকে সংযত হয়ে চলতে হবে। আসসালামু আলাইকুম।